আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আজকে করছি খুবই বিখ্যাত সিলেটের একটি খাবার, সিলেটি শুটকি শিরা। বিভিন্ন ধরনের সবজি দিয়ে একদম কম তেলে অথবা তেল ছাড়া এই রান্নাটি অসাধারণ। আমি এখানে নিয়েছি চাল কুমড়ো, বেগুন আর দেশি আলু, আর দিয়ে দিচ্ছি মশলার ভিতর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর কাঁচামরিচ, সামান্য রসুন আর পেঁয়াজ। দিলাম কুচো চিংড়ি এবং শুটকির ব্লেন্ড করা পানি, আর সাথে দিচ্ছি চাল কুমড়ো পাতা এবং কুমড়োর ডগা। লবণ দিয়ে সামান্য নাড়াচাড়া করে এখন ঢেকে রান্না করতে হবে। রান্না করতে যেমন সহজ, খেতে কিন্তু ততটাই মজা। অসাধারণ শুটকি শিরা রেডি। ধন্যবাদ।